আসসালামু আলাইকুম। সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেললাম। আর এই ভিডিওটা আমি করি নাই, এই ভিডিওটা মূলত করছে ভাইয়া আর ভাবি, কারণ জানে যে আমি ইউটিউবে হয়তো বা ভিডিও ছাড়বো। এই কারণে ভাইয়া আর ভাবি বাইরে গেছিল, তখন ভিডিও করে নিছিল। তারপর আমার বলছিল যে ভিডিও করছি, এই ভিডিওটা ইউটিউবে ছাড়িস। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ভাই আমাকে দিছিল। সেদিন অনেক কুয়াশা পড়ছে, তো ভাইয়া আর ভাবি বাইকে করে বাইরে গেছিল। বলতেছিল যে কিচ্ছু দেখা যেতেছিল না। আমি ভাবছি যে আর এমনি মনে হয় বলতে গিয়ে হয়তো বেশি বলছি, কিন্তু আসলেই কিচ্ছুই দেখা যেতেছিল না। মানে আমি যখন ভিডিওটা দেখছি তখন তো আমি পুরাই অবাক যে যেই রাস্তাগুলা দিয়ে আমরা সচরাচর যাতায়াত করি ওই রাস্তাগুলা মানে একবারেই দেখা যেতেছিল না। সামনে থেকে মানে অল্প সামনে কিছু জিনিস দেখা যেতেছিল, কিন্তু মানে একটু দূরে বা বেশি দূর না, মানে অল্প একটু দূরের জিনিসগুলো দেখা যেতেছিল না। তো এই তো ভাইয়া ভাবি যাইতেছিল বাইক দিয়ে ঘুরতে। ওনারা বেশি দূর যায় নাই, মানে ঝিটকা বাজার যে ওই পর্যন্ত নাকি গেছে। ঝিটকা বাজারে যে চা খাইছিল, মানে এটা কি একটা আনন্দ। শীতের সকালে শখ থাকে অনেকের, শীতের সকাল তো অনেক সুন্দর, যারা দেখছে তারাই বুঝে। তো আমরা তো তো তেমন দেখি নাই, গ্রামে যাই দেখা হয়েছে। আর আমার নানুর বাসার ওদিকেও তেমন দেখা হয় নাই, কারণ ওদিকে তেমন শীত পড়ে না। আমার দাদির বাসা তো যাওয়াই হয় না। এবার মানিকগঞ্জ গেছি পরেই দেখা হয়েছে। গ্রাম যে কতটা সুন্দর এটা মানে এক এক ভাবে দেখা যায়, এক এক রকম। যদি রোদ থাকে অনেক তখন এক এক রকম দেখা যায়, যদি কুয়াশা থাকে তখন একরকম দেখা যায়, যদি বৃষ্টি থাকে তখন একরকম দেখা যায়। আসলেই যে রূপবৈচিত্র্যময় বাংলাদেশ, এক একটা ঋতুতে এক এক রকম, ওই জিনিসটাই গ্রামে গেলে উপভোগ করা যায়। গ্রাম মানেই সুন্দর। তো দেখতে থাকেন ভিডিওটা। আমার ছোটবেলার কাজ সরা কত করে? 10 টাকা। হ্যাঁ কম নাই। রুটি বলে অনেক সুন্দর বাজন যায়। কি আমার তো লাগবো না দুইটা অনেকটা যথেষ্ট। আগুন তো যখন উঠা তখন বেশি থাকে না। পিঠা খোলা পিঠা খোলা পিঠা বানাইবেন না, পিঠা এগুলা কত করে? একটা তো গরম ভাত খেয়ে দিতে গোল সাজ নাই। হ্যাঁ শান্তি আমি দেন তো কোনটা ভালো, কোন দুটা? দুটা ভালো না? হ্যাঁ এটাতে রাখলো ভালো। না এগুলো কত করে এগুলা, কত করে? দুটা তুই দুটা নিবি। দুইটা কত? 20 টাকা খাওয়া যাবো না। এটা বানাই যে ও এগুলা কত করে? এগুলা এগুলা তো পিড়া না। ও চিতই পিঠা বানাই। আলু ভিডিও করছে ব্লগার। আপু বিগ ফ্যান। কই আমার বিগ ফ্যান? এই যে আমার বিগ ফ্যান। এরকম জানো সেম টু সেম এরকম। এটা মনে হয় মরা শামুকটা। আমি কতগুলো শামুক নিছি জানো? এটা ভালো, এটা ভালো। মেদ শেষ, মেদ উত্তীর্ণ। এর সেম টু সেম বডি ভেঙে গেলে গা তারপরে সাবিন এরকম সেম বডি। ও লাগাইছে এই যে দিকদা এরকম বড় কিন্তু মানে কালা কালা না, এই কালারটা নো। মই তুমি কম্পাস ধরেছো আর দেখছো আমি তো কাছে জঙ্গলের ভিতরে। এদিকে লাগাইছি কেন? ওই পাশে তো ওই যে ছাগলে খাওয়া ফলায় সব গাছ, এই কারণে দিকদা লাগানো হয়েছে। এই কিনতে পারে না। কি রে গাছটা কই রে? জমা বলে ওইদিকে না, সামনে আরো। এই আপু এই জায়গায় অনেক বড় বড় বুঝা পাচ্ছে। আমার একবার পাপিতে বুঝা দিতে ধরে দে। এই যে একটা বড়ই গাছ, এই যে নিম গাছ, এই যে একটা বড়ই গাছ, ওই একটা বড় গাছ নিম গাছ। এই নিম গাছটা মনে মরে গেছে গা সাফিন। কিন্তু এই বড়ই গাছটা আবার তাজা, ঠিক আছে। আচ্ছা বড় গাছ এই যে একটা, দুই ডে তিন ডে বড় গাছ আরেকটা। যে বড় গাছ আরেকটা থাকে কত? 4 ডে না? তিনটা 4 ডে। তুই আরেকটা বড়ই গাছ হারাই লাইছিস মনে হয়। এই নিম গাছটা ঠিক আছে। চলো এই গাছে পাড়া দিতাছিস কে? কই গাছ? এই যে গাছ লাগাইছি। এরকম বডি সেম টু সেম।
আমি জানি ধর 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 কালার তো ভিন্ন হতেই পারে স্বাভাবিক ব্যাট তৈরি করলাম তোমার মতো না গেছি ফ্যান ওর ঢাকা থেকে গেছে এখনো কিন্তু হালকা হালকা কুয়াশা আছে হ্যাঁ ফোনে দেখা যেতেছে, যদিও সামনাসামনি দেখা যেতেছে না তেমন। সকালবেলা আতিফা, ওই আমি, বড় ভাইয়া, বিনিয়ামিন, ভাবি তারপরে আমরা গেছিলাম চকে। তারপরে কুয়াশার মধ্যে হাঁটতে কি ভালো লাগছে। আর সকালে একটা বাস আছে কিছু দেখা যায় না এই জায়গাটা দিয়েই সেম, অথচ এখন পুরা ক্লিয়ার। এই সব থেকে আমার শুধু মেনে দেয় আমি ভয়েস দিতেছিলাম এদিকে দাঁড়া দাঁড়া, আর তোরা খেলতে দিছিস আমার বয়সের 12টা বাজে। আর সেলিব্রিটি আপা বিগ ফ্যান বিগ ফ্যান দেখছো কামরাঙ্গা পুরে রয়েছে, আবার জাকি দিতেছে না, ঝাড়ু দিয়ে থইছে এরা। ভাবি এরা ভালো, ওই যে খাইলে খাইতে পারো বড়টা না। আমি কখন নাম রাখি উস, হ্যাঁ গো, দেখ চকটা এই যে দিক দিয়ে দিতে পারবি, এদিক দিয়ে। লালের মাঝখানে সবুজ বাংলাদেশের পতাকা। একটা লাল শাক বাইরে পড়ছে। হ্যাঁ, রেডি মনে হয় ছাগলে খাইয়া বিনাশ করে দিছে। কি কইলো? সকালে মামি জি না বলো বলো রোদ দিলে না বোতল না করলে কেমন যে লাগে খাচ্ছে কিছু আপনারা কে কে ছোটবেলায় এরকম নারিকেলের পাতা দিয়ে ঘড়ি, আংটি, তারপর ব্রেসলাইট এগুলা বানাইতেন? জানাবেন। এটা বানাইতেছিল আমার খালতো বোন, তো ওটা দেখা দেখি ভাবিও চেষ্টা করতেছিল, আর ছোট ভাবি পারে, বড় ভাবি দেখা চেষ্টা করতেছিল, ছোট ভাবি বানাইছে একটা, ওইটা পরে দেখাবো। আর আমি তো চেষ্টা করছিলাম কিন্তু আমারটা হয় নাই। আমি এইটাই খুইলা এটার উপর দিয়ে একটু চেষ্টা করছিলাম, মানে ছোটবেলায় এগুলো পারতাম কিন্তু এখন পারি না, চর্চা থাকতে হয়, ভুলে গেছি। আগে তো মানে বানানো হইতো খেলার জন্য, আর এখন তো বানানো হয় না। এটা আবার আমার খালতো বোন বানাইছিল, আমার হাতে পরাই দিছিল। দিয়ে দাও না কান্দে না এই যা সামু এই কার হাতের মধ্যে বানাবো লাগবে না দিলে নিলে তুমি যাবে বাবা না কোলা যাবে তাই সামু তো ধরে তো ভাবি আমরা বানাই নিচে বসাই দাও তাইলে তুমি খালি খেয়াল রাখবে
এই যে আমার খালতো বোন আবার নারিকেলের পাতা দিয়ে আংটি বানাইছে। ও বলতেছিল আমার একটা ছবি তুলে দিয়েছে, আমি বলছি ঠিক আছে। আর এই যেটা বানাইছে ছোট ভাবি, এটা অনেক সুন্দর হয়েছে, তো এটা একটু ভিডিও করে নিতেছিলাম। এটাই তো বিনিয়ামিনের। আমার লাগবে না, বই নজিত বানাইছিস দে। ঘোরা শেষে বাসায় আসার পর ভাইয়া বলতেছিল দেখা যা এই জিনিসটা ভিডিও কর। তো দেখতেছিলাম রসের হাড়ি বাইদা দিয়ে গেল। আর আপনাদের এখানে যে গাছ কাটে অথবা গাছে ওঠে তাদেরকে কি বলেন জানাবেন, আমাদের এখানে গাছই বলে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।